Hello guys, good morning. Welcome back to my channel and welcome again to another informative video and you are watching right before sleep. আমরা প্রত্যেকেই আমাদের নিজেদের বাইকটা পরিষ্কার করতে ভালোবাসি বা নিজের হাতে অনেকে পরিষ্কার করে থাকি বা যতটা পরিষ্কার রাখা যায় ততটা আমরা চেষ্টা করি। তো অ্যাকচুয়ালি গাড়িটার জন্য কি ওটা যথেষ্ট? যতটা আমরা করছি ওটা কি যথেষ্ট গাড়িটার জন্য? আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি। আমাদের গাড়ির সবথেকে ইম্পর্টেন্ট পার্ট হলো চেন, গাড়ির চেন। তো এই গাড়ির চেন আমরা সবাই কম বেশি লিউব করে থাকি, কম বেশি মেনটেন করে থাকি, সবাই মোটামুটি মেনটেন করি আমরা। তো তাছাড়াও গাড়িতে কেন চেনে প্রবলেম হয় বা চেনে কেন আওয়াজ হয় বা চেনে কেন রাস্ট আসে, আজকের ভিডিওটা বেসিক্যালি সেটার জন্যই। আর ভিডিওটা পুরোটা দেখো, আশা করছি তোমাদের এই ধরনের প্রবলেম আর হবে না। তো ভিডিওটা পুরো শেষ অবধি দেখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এইরকম আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমে আমরা একটা সুতির কাপড় এইভাবে জাস্ট এইরকম সুতির কাপড় একটা নিয়ে নেবো। তো এর মধ্যে যা অলরেডি যা ডাস্ট পার্টিকেল আছে সেগুলোকে আগে ভালোভাবে ক্লিন করতে হবে। জাস্ট এইভাবে পুরো চেনটাকে ভালোভাবে অন্তত 15 মিনিট তো লাগেই এটা পুরো ক্লিন করতে। তো 15 মিনিট ধরে ভালোভাবে এটাকে আগে ক্লিন করে নিতে হবে, যাতে এর মধ্যে পুরনো ডাস্ট পার্টিকেলটা বা যেগুলো বড় বড় বা ডাস্ট পার্টিকেল আছে আর কি, সেই জিনিসগুলো এর মধ্যে না থাকে। তো পুরো চেনটাতে ভালো ভালো করে ডাস্ট পার্টিকেলগুলোকে সরিয়ে নিতে হবে, রিমুভ করতে হবে প্রথমে। আর এই কাজটা করার সময় খুবই সাবধানতা অবলম্বন করতে হবে, যাতে চেনের মধ্যে হাত কোনো রকমভাবে না যায়। তো চেন পুরো মোছা কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ চেনটা অনেকটাই ক্লিন হয়ে গেছে আগের থেকে। তো এবার হচ্ছে যে এই রোলারের ভিতরগুলো থেকে আমাকে এই ডাস্ট পার্টিকেলগুলোকে বের করতে হবে। তো তার জন্য আমি ইউজ করব কেরোসিন। হ্যাঁ, কেরোসিন ইউজ করব এখানে আমি। তো পেট্রোল ইউজ করছি না, কেরোসিনটা ইউজ করছি। তো কীভাবে কেরোসিনটা ইউজ করতে হবে সেটা দেখে নিই। তো কেরোসিন আমি অলরেডি কাপে নিয়ে নিয়েছি, আর আমি টুথব্রাশের সাহায্যে ঠিক এইভাবে পুরো চেনটাকে ভালো করে কেরোসিনটা দিয়ে ক্লিন করে নেব। একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমরা কেরোসিন ইউজ করি বা পেট্রোল যেটাই ইউজ করে থাকি না কেন, তো ইউজ করার চেনটা কিন্তু খুব ভালো করে মুছতে হবে। মানে যতক্ষণ না পুরো কেরোসিনটা চেন থেকে উঠে যাচ্ছে ততক্ষণ পুরোপুরি চেনটাকে মুছে যেতে হবে। কারণ কেরোসিন বা পেট্রোল দুটোর মধ্যে যে কোনোটা যদি চেনের মধ্যে থেকে থাকে তাহলে কিন্তু প্রবলেম হয়। তো এইভাবে পুরো চেনটাকে আগে কেরোসিন দিয়ে ক্লিন করে নেব। তো কেরোসিন দিয়ে ক্লিন করার পর চেনটা আমি একদম ভালোভাবে মুছে নিয়েছি। তো এবার আগের চেনের অবস্থা আর এখন চেনের অবস্থা একদম রেজাল্ট তোমাদের সামনেই। চেনের মধ্যে আর একটুখানিও কোনো রকম ডাস্ট পার্টিকেল কিছু নেই, পুরো ক্লিন হয়ে গেছে চেনটা। তো এইবার আসছি আমি লিউব করে। তো চেন ক্লিন হয়ে গেল, চেন কীভাবে ক্লিন করবো সেটা আমরা পুরোপুরি দেখে নিলাম। তো এইবার আসছি চেন কীভাবে লিউব করব। তো বেসিক্যালি আজকে চেন লিউব আমি যেটা দিয়ে করব সেটা হচ্ছে যে নর্মাল মিনারেল আমাদের ইঞ্জিন অয়েল আর গ্রিস দুটো একসাথে ইউজ। কীভাবে দুটো একসাথে ইউজ করলে চেনের লংজিভিটিটা বাড়ে বা চেনের লাইফটা অনেক ইনক্রিজ হয়, গাড়ির পারফরমেন্স ভালো থাকে, আর চেন যত স্মুথ থাকবে গাড়ির মাইলেজও তত বেটার হবে। তো দেখে নিই কীভাবে দুটো একসাথে ইউজ করে গাড়ির পারফরমেন্সটাকে আরও বাড়িয়ে দেওয়া যায়। চলো দেখে নিই। তো আমি গ্রিস অলরেডি নিয়ে নিয়েছি, 10,000 RPM-এর গ্রিস আছে। তো গ্রিস যখন ইউজ করবো একটা জিনিস মাথায় রাখবো, গ্রিস যেন প্রচুর বেশি পরিমাণে আমরা ইউজ না করি। তো একদম হালকাভাবে গ্রিসটা দিতে হবে। আচ্ছা, গ্রিস দেওয়ার আরেকটা কারণ কি, আমরা হয়তো রেগুলার চেন মেনটেন করছি বা চেন লিউব করছি, সব কিছুই আমরা করছি, তো তবুও আমাদের চেনে প্রবলেম আসছে। তার কারণ কি? কারণ একটাই, যে আমরা যে লিউব করছি বা চেনে যেই লুব্রিকেশন ইউজ করি না কেন, তো যখন আমরা চেন তারপরে গাড়ি চালাচ্ছি তো লুব্রিকেশানগুলো চেন থেকে সব ছিটকে বেরিয়ে যাচ্ছে, তার ফলে চেনটা খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যাচ্ছে, আর তার ফলে চেনের প্রবলেম দেখা দিচ্ছে। তো একদম হালকা পরিমাণে যদি আমি গ্রিস ইউজ করে রাখি চেন ক্লিন করার পরেই, তো এরপর যখন আমরা লিউব দেবো তো লিউবের ঘনত্বটা অনেকটা বেড়ে যাবে। তো এর ফলে তাড়াতাড়ি এটা রিমুভ হবে না। তো আপনারা চাইলে, এখানে আমি 10,000 RPM-এর নর্মাল গ্রিস ইউজ করছি, তো আপনারা চাইলে সিনথেটিক গ্রিসও ইউজ করতে পারেন, বা সিনথেটিক বা এখন বাজারে যেগুলো নতুন ওয়াটারপ্রুফ গ্রিস বেরিয়েছে সেগুলো ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো গ্রিস একদম এইভাবে হালকা করে শুধু এর উপরে, মানে চেনের মাঝখানে না, দুটো সাইডে, লিঙ্কেজের দুটো সাইডে দিয়ে ভালোভাবে র্যাপ করে দেবেন। তো র্যাপ করার পরে তারপরে আপনারা লুব্রিকেশান ইউজ করুন। তাই এর ফলে কী হয়, লুব্রিকেশানটা চেনের মধ্যে অনেকটা পরিমাণে থাকে, তো চেনটা অনেক দিন অবধি লিউব থাকে। তো
তো সেই ক্ষেত্রে সপ্তাহে একবার করে মেনটেন করলেই যথেষ্ট। তো পুরো চেনটা এইভাবে আগে ভালো করে লিউব করে নিই। তো চেনে অলরেডি আমার গ্রিস করা কমপ্লিট। এবার আমি ইউজ করছি লুব্রিকেশন। তো লুব্রিকেশনের জন্য আমি মিনারেল ইঞ্জিন অয়েল ইউজ করছি। 90 গ্রেডের গিয়ার অয়েলও ইউজ করতে পারেন, বা আমিও ওটা ইউজ করে থাকি। তো আমি আজকে ইঞ্জিন অয়েল ইউজ করছি। তো জাস্ট চেনের দু ধারে ইঞ্জিন অয়েল এইভাবে দিয়ে দেবেন। তো ইঞ্জিন অয়েল খুব বেশি পরিমাত্রায় দেবেন না, তাহলে কী হয়, তো আপনার বাইরে যত ধুলো ময়লা যা থাকবে সেগুলো চেনের মধ্যে এসে আটকে যাবে। চেন তাড়াতাড়ি আপনার নোংরা হয়ে যাবে। তো আবার এরপরে কী হয়, চেনের আবারও হয়। তো পরিমাণ মতো দেবেন, খুব বেশিও না যাতে খুব কমও না হয়ে যায়। তো এটা একটুখানি দেখে নেবেন, মেনটেন করবেন এই জিনিসটা। চেন অলরেডি আমার লুব্রিকেশন হয়ে গেছে একদম। চেন আবার সারা সপ্তাহের জন্য চেন পুরোপুরি রেডি। চেন নিয়ে আমার আর কোনো রকম টেনশন নেই। তো এইভাবে যদি তোমরাও এই যে কটা প্রসেস আমি দেখালাম, এই প্রসেস ধরে তোমরা যদি রেগুলার বেসিসে প্রত্যেক সপ্তাহে এটা মেনটেন করতে পারো, তো একদম কথা দিচ্ছি চেনের আর কোনো প্রবলেম হবে না। চেনের লাইফ বেড়ে যাবে এবং গাড়ির মাইলেজটাও ভালো হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একবার কমেন্ট বক্সে জানিয়ে দাও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর শেয়ার অবশ্যই করে দিও। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো নতুন এই ধরনের আরও অনেক রকম ভিডিও পেতে। এবং আমার আপকামিং রাইডের ভিডিওগুলো এই চ্যানেলেই তোমরা পেয়ে যাবে। অবশ্যই বেল আইকনটাকে প্রেস করে রাখো। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। থ্যাংক ইউ।